মুরব্বী ভাত নিয়ে যাচ্ছে। তো কত বছর হয়েছে বিদেশ জীবনে? সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে। আবারও অনেকদিন পর ঘুরতে আসলাম। দেখবো আমাদের বাংলাদেশের প্রবাসীরা আসলে কেমন জায়গায় বাস করে। দেখেন, এটা হচ্ছে ওমান, এটা হচ্ছে দুবাই। চলেন দেখে আসি আমাদের ভাই ব্রাদাররা কেমন আছে, কেমন তাদের জীবন। বাংলাদেশের সেম আমাদের গ্রামীণ অঞ্চলের পরিবেশের মতন আর কি। দেখছেন আমাদের দুবাইতে আমাদের বাংলাদেশি প্রবাসীরা এখানে চাকরি করে। দেখছেন দেশীয় পর্যায়ে তারা কেউ মুরগি পালন করে। দেখছেন মুরগি, এখানে মুরগির খাওয়ান টাউন দেন। দেখেন মুরগি, দেখছেন আমাদের বাংলাদেশে আমরা যেরকমভাবে মুরগি পালি, আমাদের মুরব্বীরা দেখেন কেউ মুরগি পালে। তিনি যাচ্ছে হাঁসের খাবার দিবে। চলেন তার পিছনে আমরা যাই, গিয়ে দেখি হাঁস, তার এখানে কতটি হাঁস আছে। দেখেন খেজুরের বাগানটা কত পরিষ্কারভাবে তারা ক্লিন করে রাখে। খেজুর গাছ কবে কাটবেন? খেজুর এই মাসের শেষে দিয়ে খেজুর কাটা হবে। হ্যাঁ, দেখেন কত ছোট ছোট গাছে খেজুর ধরছে, কত ছোট ছোট গাছে খেজুর ধরছে। আর আমাদের বাংলাদেশে মানুষে খেজুর খাইতে পারে না। তার তিনি আমাদের যে মুরব্বী, এলার বয়স প্রায় আপনার 60 বছরের কাছাকাছি। দীর্ঘ 30 বছর ধরে চাকরি করে, বিশেষ করে 30 বছর। ঠিক আছে, তো কত বছর হয়েছে বিদেশ জীবনে? 30-35 বছর তিনি বিদেশ করতেছে। দেখছেন আমাদের মুরব্বী বিদেশ করতেছে। দেখেন তিনি হাঁস পালন করে খেজুরের খামারের ভিতরে। দেখেন হাঁস কীভাবে খেজুরের খামারের ভিতরে থাকে। এই যে এই শুধু অনেক ঘাস খায় আর কি, বুঝছেন, অনেক ঘাস খায়। মুরব্বী ভাত নিয়ে যাচ্ছে, ওই ভাতগুলি খাবে আর কি। বুঝছেন, ভাত নিয়ে যাচ্ছে, ভাতগুলি খাবে। দেখেন ওইলা ভাতগুলি নিয়ে রাখতেছে। ভাতগুলি নিয়ে রাখতেছে। এই যে হাঁসগুলি আসতেছে, দেখছেন হাঁসগুলি এক এক করে আসতেছে। দেখছেন ওর পিছনে যাই দেখি। দেখেন হাঁসগুলি, দেখেন ওই যে ওই সাইডে হাঁসগুলি আসতেছে, তিনি চিরবির করতেছে। দেখেন কি এগুলি? ভাত, রুটি রুটি আর কি এগুলি তারা খাবার। যেটা হচ্ছে হাঁসের ঘর, হাঁসের ঘর। কতটি হাঁস এখানে? কতটি হাঁস আছে এখন? 12টা আছে। আগে অনেকগুলি ছিল না? দেখেন হাঁস হয়তো ভয় পাচ্ছে। দেখেন হাঁসগুলি কীভাবে খাচ্ছে। দেখেন হাঁসগুলি দেখেন কীভাবে খাচ্ছে। দেখেন ভিতরে হাঁস খাচ্ছে। তো তিনি দীর্ঘ আপনার 35 বছর ধরে বিদেশ করতেছে এই খেজুরের বাগানে। তার বেতন বেশি না, মাত্র 1200 টাকা বেতন। তো দেখেন বিদেশ আসলে মানুষের যারা বিদেশ লং টাইম ধরে আছে আর কি, তাদের জীবনে আসলে কত কষ্ট। আপনার 1000 টাকা 1200 টাকা বেতন, বাংলাদেশে 30,000-35,000 টাকা তারা মাসে ইনকাম করে। তো এরকমভাবে আর কি নিজের গ্রামের মতন আর কি মনে করে আর কি, গ্রামীণ পরিবেশে আর কি। দেখেন তিনি বন্ধ করে দিচ্ছে ঘরের দরজা। হাঁসগুলি আবার সকালবেলা বার খুলবেন না? দেখেন কত বড় বড় খেজুর গাছ, এত বড় বড় খেজুর গাছ আপনারা। তো বাড়ি কবে যাবেন মুরব্বী? আপনি কিছু বাড়ি যাবেন কবে যাবেন? কবে যাওয়ার চিন্তা আছে? আর 2-3 মাস পরে যাবেন? একবারে যাবেন না ছুটিতে? গোসল করবেন না? গোসল করেন, তাহলে জায়গা